ভারতের উত্তর সিকিমে তিস্তা নদীর চুংথাং ড্যাম ক্ষতিগ্রস্ত হওয়ায় প্রবল বেগে পানি ধেয়ে আসছে তিস্তা নদীর বাংলাদেশের নীলফামারীর ডালিয়া পয়েন্টের দিকে। বুধবার বিকেলে এই পয়েন্টে পানি বিপদসীমার 20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। বিষয়টি নিশ্চিত করেছে তিস্তা ব্যারেজ ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পানি উন্নয়ন বোর্ড তিস্তা ব্যারেজ ডালিয়ার নির্বাহী প্রকৌশলী আসাফুদ্দৌলা বলেন, উজানের ঢলে তিস্তা নদীর পানি প্রবাহ বেড়েছে। সবগুলো জল কপাট খুলে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করা হচ্ছে। মধ্যরাতে এই পয়েন্টে পানি বিপদসীমার 50 সেন্টিমিটার উপরে উঠে যেতে পারে। এর ফলে ওই এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তিস্তা ব্যারেজ ও নদী তীরবর্তী মানুষজন জানায়, বুধবার সারাদিন তিস্তা অববাহিকায় হালকা বৃষ্টিপাত হয়েছে। তবে উজানের ঢলে তিস্তার পানি প্রবাহ বৃদ্ধি পাওয়ায় তলিয়ে গেছে চরের ফসলি মাঠ ও পথঘাট। উজানের ঢলে পানি বেড়ে যাওয়ার কারণে নীলফামারীর ডিমলা উপজেলার পশ্চিম ছাতনায়, পূর্ব ছাতনায়, খাগাখড়িবাড়ি, টোপাখড়িবাড়ি, খালিশা চাপানি, ঝুনাগাঁ চাপানি, জলঢাকা উপজেলার ডাউয়াবাড়ি, গোলমুন্ডা, শৈলমারি, কৈমারি সহ নদী তীরবর্তী এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এদিকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানায়, এইরকম ভাবে পানি বৃদ্ধি পাওয়ার ফলে নীলফামারী, লালমনিরহাট, রংপুর ও গাইবান্ধা জেলার তিস্তা নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী মানুষজন বন্যা কবলিত হতে পারে এবং এর ফলে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসতে পারে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।